এখন রাত প্রায় 2টা। চলেন দেখি আমাদের দুষ্ট দুইটা কি করে। চলেন দেখি। বাইরে পুরো অন্ধকার, দেখি দুষ্ট দুইটা কি করে। ফার্স্ট লাইটটা অন করি, তো দুইটা এই প্রায় 1-1.5টা বাজে, এখনো দুইটাই ঘুমায় নাই। মারাত্মক লেভেলের দুষ্ট দুইটা, বুঝছেন? এই দেখেন উপরে একটা যে দিছিলাম, বক্স দিছিলাম, আইসক্রিমের বক্স। আইসক্রিম তো ছিল না, ওরা তো বক্সই খাই বলছে। ভাবতেছে হঠাৎ করে কে আসলো, কারণ আমার তো দেখা যাচ্ছে না, আমি তো ফোনের পিছনে ফ্ল্যাশ লাইট জ্বালানো, তো ওদের চয়ে লাগতেছে মনে হইতেছে। তো ভাবতেছে এত রাত্রে আবার কে আসলো। আসলে এই দুইটার মুভমেন্ট আমি বুঝতে পারতেছি না। এদের আনছে একেবারে ছোট, 20-25 দিন সর্বোচ্চ হইতে পারে বয়স, তখন আনছিলাম। সিরিঞ্জ দিয়ে খাওয়াই এত বড় করছে, এখন ছেলে নামে তাও বুঝতে পারতেছি না। এই পাখির আবার আর একটা ঝামেলা হলো, এরা ছেলে নামে মানে বোঝার কোনো সিস্টেম নেই, এবার আর এক বিপদ। তবে মনে হইতেছে ছেলে দুটোই তো ডান্স মান্স করে। ককাটেল পাখি যেরকম ছেলেগুলো মূলত হচ্ছে পুরা টিউন করে, আর মানে বিভিন্ন রকমের ওই মুভমেন্ট করে, লাফায়, ডান্স করে আর কি যেটা বলি। তারপরে হচ্ছে মাঝে মাঝে ওই শীষ দেয়, কিন্তু মেয়েগুলো আবার এগুলো করে না। তো ওদের ওদিকে মনে হইতেছে দুইটাই ছেলে। মানে ওদের আনা হচ্ছে একটা কাহিনী হয়ে গেছে, মানে ওদের হচ্ছে অনলাইনে আমার কেনা আর কি। তো অনলাইনে যার কাছে অর্ডার দিচ্ছিলাম ওনাকে আর কি ককাটেল পাখির জন্য অর্ডার দিচ্ছিলাম, বাট পাঠাই দিয়েছে এই ফাজিল দুইটারে। এই যে ওর বিরক্ত লাগতেছে মনে হচ্ছে। লাইট জ্বালাইছি, মারাত্মক লেভেলের ফাজিল দুইটা। এই দেখেন ভাবতেছে কিরে এত রাত্রে আবার এই জায়গা আসলো কেন। ফ্রেন্ডলি আছে, কথা শুনে। টাকা রয়েছে কেন দেখেন কিরে। আর যাদের কি শখ আছে পাখি নিবেন বা নিতে চান, ভালো লাগে, চাইলে এটা নিতেই পারেন। এতে খরচ তেমন হবে না, তবে দামি পাখির ভিতরে হচ্ছে পার্থক্য। যেমন বাজরিগার নিতে পারেন, তো ওগুলো আবার অত টেম হয় না, আর ওগুলো বাচ্চাকে খাওয়ানো যায় না। খাওয়ায় যে আপনি টেম বানাবেন, সেক্ষেত্রে বাচ্চাটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। কিন্তু সাইজ একটু বড় হলে এরা আবার হচ্ছে প্যারট, তো মানে প্যারট জাতীয়, এগুলো তো সব প্যারটের ভিতরে, ককাটেল, তারপরে এই কনুর, সবগুলো মূলত প্যারটই। তো এইগুলোই নেওয়া ভালো আমার মনে হয় টিম করার জন্য। তবে ককাটেল আর এটির ভিতরে হচ্ছে ককাটেল মানে ভালো শীষ দেয়, কিন্তু এইগুলোর আবার গলার সাউন্ড খুব খারাপ, তবে আপনার সাথে খুব পেলে ফিল হবে, সেই জন্য এটা নিতে পারেন। আর এদের মধ্যে কিছু মানে কি বলবো 2-3 রকম আছে, যেমন এটা হচ্ছে পাইনাপেল কনুর, তারপরে আরও আছে একটু কালো কালার আসে মাথায়, ওইটা আরও সুন্দর দেখা যায়। তবে সানকুনুর ওইটা হচ্ছে আরও, ওইটার দাম বেশি, ওইটা এর সে সাইজ একটু বড় হয় এবং দেখতেও অনেক সুন্দর, ওইটাও নিতে পারেন। তবে মিড রেঞ্জের ভিতরে এইটার দামই হচ্ছে মোটামুটি কম, তবে এটার ভিতরে আবার কিছু পার্থক্য আছে। কি কারো আছে হচ্ছে আপনার রেড ফ্যাক্টর, এটার দাম আবার একটু বেশি।